বিকল না, যাজ্ঞ সেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন, দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে পাঁচজন, দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম, হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম, অন্ধ রাজা সিংহাসনে আত্ম চেচান বৌমা তার, নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার, কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে, শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে, ভীষ্ম দ্রোণ কীর্ত নীরব, সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক, খলশকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়, ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়, সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ, বিকর্ণ নয় কেউ কোটা কে কেউ কেটা লোক, একশো ভাইয়ের একজনা, তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না, যতগৃহে কারেন নীরা অন্তত তা নেই লেখা, ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা, কিন্তু যখন প্রকাশ্যতেই কাড়ছে নারীর আব্রু কেউ, স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ, চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই, মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষণ নেই, রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সরষণে, আমরা যারা কিচ্ছুটি নয় কেউ একটি মোটে ভট, কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল, পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ, প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ, মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ।